পোকাটা কি অবস্থা? আর কি কাটটা গিয়ে গেছে বুঝছো? হ্যাঁ খাবারের কোনো কাম আছে নাকি? পুলিশ খাবারে খাবারে কোনো কাম আছে? কি কাম আছে? তালা দিলে কি হয়েছে? কালকে যে তালা দিয়ে আসলাম, হ্যাঁ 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 সময় লাগবে। লাগাও তালা দেওয়া আছে। কখন গেছে? 5টার সময় তালা দিয়ে দিয়েছে। কখন আছে লাগাতে ঘন্টা বাজার পাবলিক ক্লিয়ার করার খেলা ভালো। ও দিকে তখন একসাথে দিকে বিষয়ের লাগে পাঁচটা তালা আছে মোবাইলের মধ্যে নিয়ে যাবেন। আমরা স্যারের সাথে আলাপ করি। কয় টাকা?
রেগুলেট কর। হ্যাঁ কি স্যার? হ্যাঁ ওটা তো তোমার ইয়ম আছে না, এই ওটা একটা বুঝ দেওয়া আছে না? হ্যাঁ এই প্যাকেটটা, এই এটা বুঝ দেওয়া একটা আছে না? আচ্ছা ওটা ওটা এখন কি সমস্যা আগাল থেকে তুই সেখানে এখন ইয়েও দেখ, পয়েন্ট বুঝিস, দাগ মিলে মিলা দাগ। কত কিসে চার ভাই জমা আজকে তো 18 তারিখ। হ্যাঁ কি আছে? কোন পরিষ্কার আছে? আমার নাম দিস তুই? হ্যাঁ কেন নিস নেই? আর একটু আগে পেশে ভেতর ঢুকবে তো, আর ভেতর ঢুকবে। তাহলে বসে থাক, ভিতরে যাক, ভিতরে মিলা কি অবস্থা? কেমন সাহেব? তাড়াতাড়ি রে, মোবাইলটা দিয়ে শেষ কর।
বলতে নেই অল্প দিস বাস বাস হয়েছে কবার আছে আর বাদ দাও